হলো আপনার 2300। এবার সাহেব তাহলে 2300 স্কোয়ার কিলোমিটার। হ্যাঁ, না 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 না, ইয়েটা আপনার লেকের ইয়েটা 625 বর্গ কিলোমিটার, 625 বর্গ কিলোমিটার। আর আপনার এটা আরপিএম কত? সর্বোচ্চ 2300, চলতেছে 700। এইভাবে যদি গরিব পুরোটা ঘুরতে একদিন লেগে যাবে, একদিনে হবে না। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাহাড়ি ধন্যবাদ। অনেক বড়। এইটা থেকে কেউ যে হ্যাঁ হ্যাঁ, ফ্লেভারটা অন্য। আমরা তো বিলাইছড়ি যাবো, ঠিক আছে। না, বিলাইছড়ির ভিতর দিয়ে যাবো না নাকি টাচ করবো না? না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মশলাপাতি দেওয়া হয়ে গেছে, পানি নাই। বন্ধুরা, কাঁচা বাঁশের ভিতরে মুরগির মাংস, ম্যারিনেট করা মুরগির মাংস ঢুকানো হচ্ছে। দেখুন বন্ধুরা, পাহাড়ি কিছু মশলা আছে এখানে, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ এগুলো তো আছেই, এবং পাহাড়ি যে বাঁশ, এই বাঁশের ভিতরে কাঁচা মাংস, মুরগির মাংস, পাহাড়ি মুরগির মাংস ঢুকানো হচ্ছে। এবং এরপরে এটি কলা পাতা দিয়ে মুড়ে আপনার আগুনে পোড়ানো হবে বন্ধুরা। এবং এটাতে কোনো পানি ব্যবহার করা হয় না। এবং এই চিকেনটি আপনার যে কিছু পাতা আছে, যে পাহাড়ি পাতা, ধনে পাতা আছে পাহাড়ি, তো খুবই সুস্বাদু। সরিষা, কিছুটা সরিষার তেল ইউজ করা হয় এই ব্যাম্বু চিকেন রান্না করার জন্য। তো বন্ধুরা, দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। Dear viewers, welcome to your channel Tariqul Travels. Hopefully you are all well. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বন্ধুরা আমি আপনাদেরকে নিয়ে এসেছি কাপ্তাই লেকে। এই লেকটির আয়তন 625 বর্গ কিলোমিটার। খুব সুন্দর একটি লেক বন্ধুরা। এই কাপ্তাই লেকে আজকে আমরা কিছু পাহাড়ি খাবার খাবো। আমাদের যে ট্যুরিস্ট বোট আছে, এই ট্যুরিস্ট বোটে করেই আমরা পাহাড়ি খাবার খাবো। বিভিন্ন মাছ, চাপিলা মাছ, পাবদা মাছ, বিভিন্ন ধরনের সবজি। আর সবচাইতে বড় আকর্ষণ সেটি হলো আমরা এখানে ব্যাম্বো চিকেন খাবো, অর্থাৎ পাহাড়ি মুরগি দিয়ে, পাহাড়ি কাঁচা বাঁশ দিয়ে রান্না করা, পাহাড়ি লতা পাতা দিয়ে রান্না করা ব্যাম্বো চিকেন। এই ব্যাম্বো চিকেনটি আমরা এই ট্যুরিস্ট বোটে বসেই খাবো। তো আমরা যে এলাকাটিতে আছি, এইটি কাপ্তাই লেকের পাশেই যে এলাকাটি দেখতেছেন, আমরা এই যে চুলা জ্বালাচ্ছি, এই জায়গাটি মূলত, এই জায়গাটির নাম হলো নির্বাণনগর। এবং চাকমা উপজাতিদের বসবাস এখানে সবচেয়ে বেশি। তাদের কিছু দোকানপাটও আছে এই আশেপাশে। এই যে পাহাড়গুলো দেখতেছেন, পাহাড়ের গ্যাপে গ্যাপে অনেক বাড়িঘর আছে। তারা এখানে বিভিন্ন ধরনের শাকসবজি, আনারস, তারপরে হলুদ, তারপরে ডাব, বিভিন্ন ধরনের জুম, বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য চাষাবাদ করে থাকে। তো আজকের মূল আকর্ষণ হলো বন্ধুরা ব্যাম্বো চিকেন, যেটি আমরা রান্না করব কাপ্তাই লেকের পাশে একটি পাহাড়ের ঢালে, এবং খাওয়া দাওয়া করব ট্যুরিস্ট বোটের ভিতরে। তো বন্ধুরা উপভোগ করুন
ব্যাম্বু চিকেনের দর্শক প্রস্তুত প্রণালী, রান্না এবং খাওয়া দাওয়া। সহ এর ভিতরে ভরা হয়েছে এবং অরিজিনাল একেবারে পাহাড়ি মুরগি থেকে পাহাড়ি মুরগি। তো এবার বাম্বু নিজেরা পাক করতেছি, আমরা নিজেরা পাক করে এটা নিজেরা পাক করে এই পেঁয়াজ মরিচ রসুন এবং অন্যান্য পাহাড়ি যে লতা পাতা আছে এবং পাহাড়ি যে ধনিয়া পাতা আছে এটা থেকে নিজেরা পাক করে বাম্বু খাচ্ছি। এটা ঘুরে ঘুরে দিতে হয়, ঘুরে ঘুরে দিতে হয়। এটা পাক করে দিবেন তো আমাকে সাথে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। তো সকলের সুস্থতা কামনা করে, সকলের উন্নত এবং নিরাপদ জীবন জীবিকার প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। তরিকুল ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। এটা কি চাপিলা মাছ, এটা ফুলকপি, এটা বেগুন ভর্তা, এটা টমেটো ভর্তা, সালাদ, রাইস। ওকে, কোনটা কেসকি মাছ? এটা কেসকি মাছ।